নমস্কার। আরিয়াদহ গীতাঞ্জলি সংঘের আজকের এই রবীন্দ্র জয়ন্তী অনলাইন। তাই প্রথমেই আমি সবাইকে আমার শুভেচ্ছা জানাই, বড়দের সবাইকে প্রণাম জানাই। আর আমাদের আজকের এই রবীন্দ্র জয়ন্তী আরিয়াদহ গীতাঞ্জলি সংঘে কেন অনলাইন হচ্ছে সেটা তো আপনারা সবাই জানেন। এই যে করোনার যে ক্রুশিয়াল টাইম, সেই ক্রুশিয়াল টাইমে এই করোনার যে ছোঁয়া আমাদের এই আরিয়াদহ গীতাঞ্জলি সংঘেতেও পড়েছিল। সেই করোনা যুদ্ধে জয় করে ফিরে এসছে। তার জন্যই আমরা আমাদের এই রবীন্দ্র জয়ন্তীকে কিছুটা ডিফার করে আজকের এই রোববার নিয়ে এসেছি। এটা একটা অভিনব প্রয়াস বলতে পারেন, কারণ অনলাইন রবীন্দ্র জয়ন্তী কতগুলো বা কোথায় হচ্ছে আমার জানা নেই। তবে আমাদের এই আরিয়াদহ গীতাঞ্জলি সংঘ এটা প্রয়াস করেছে, সবাই অংশগ্রহণ করছে সকাল থেকে, খুব সুন্দর লাগছে। যে যা পারে নাচ গান কবিতা সবাই করেছে। আর আমরা তো কেউই পেশাদার কোনো শিল্পী আমরা নই, আমরা গান ভালোবেসে যাই। অতএব আমারও একটা ছোট্ট প্রয়াস, রিহার্সাল না করেই দেখা যাবে।
গানের সুরের আসন খানি পাতি পথের ধারে ও গো পথিক, ও গো পথিক, তুমি এসে বসবে বারে বারে গানের সুরের আসন খানি। এই যে তোমার ভোরের পাখি নৃত্য করে ডাকা ডাকি, ওই যে তোমার ভোরের পাখি নৃত্য করে ডাকা ডাকি, অরুণ আলোর খেয়ায় যখন এসো খাটের পারে, মোর প্রভাতীর গান খানিতে দাঁড়াও আমার দ্বারে, গানের সুরের আসন খানি। আজ সকালের মেঘের ছায়া লুটিয়ে পড়ে বনে, জল ভরেছে ওই গগনের নীল নয়নের কোণে। আজকে এলেম নতুন দেশে, তালের বনে মাঠে শেষে, আজকে এলেম নতুন দেশে, তালের বনে মাঠে শেষে, অমনি চলে যেও না গো গোপন সঞ্চারে, দাঁড়িয়েও আমার মেঘলা গানে বাদল অন্ধকারে, গানের সুরের আসন খানি পাতি পথের ধারে ও গো পথিক, ও গো পথিক, তুমি এসে বসবে বারে বারে গানের সুরের আসন খানি।
করিয়া সকল মানি। ঝড় যে তোমার জয় উঠনা, তাই কি জানি। লিপিকা কাব্যগ্রন্থের একটি রচনা। একটি দিন মনে পড়ছে সেই দুপুর বেলাটি। ক্ষণে ক্ষণে বৃষ্টিধারা ক্লান্ত হয়ে আসে, আবার দমকা হাওয়া তাকে মাতিয়ে তোলে। ঘরে অন্ধকার, কাজে মন যায় না। যন্ত্রটা হাতে নিয়ে বর্ষার গানে মল্লারের সুর লাগালেন। পাশের ঘর থেকে একবার সে কেবল দুয়ার পর্যন্ত এলো, আবার ফিরে গেল। আবার একবার বাইরে এসে দাঁড়ালো, তারপরে ধীরে ধীরে ভিতরে এসে বসলো। হাতে তার সেলাইয়ের কাজ ছিল, মাথা নিচু করে সেলাই করতে লাগলো। তারপরে সেলাই বন্ধ করে জানলার বাইরে ঝাপসা গাছগুলোর দিকে চেয়ে রইল। বৃষ্টি ধরে এলো, আমার গান থামলো। সে উঠে চুল বাঁধতে গেল। এইটুকু ছাড়া আর কিছুই না। বৃষ্টিতে, গানেতে, অকাজে আধারে জড়ানো কেবল সেই একটি দুপুর বেলা। ইতিহাসে রাজা বাদশার কথা, যুদ্ধ বিগ্রহের কাহিনী সস্তা হয়ে ছড়াছড়ি যায়, কিন্তু একটি দুপুর বেলার ছোট একটু কথার টুকরো দুর্লভ রত্নের মতো কালের কৌটোর মধ্যে লুকোনো রইল। দুটি লোক তার খবর জানে, দুটি লোক তার খবর জানে। এরা সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় এমনি মায়ার ছলনা। এরা সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না, এরা ভুলে যায় কারে ছেড়ে কারে চায়, ভুলে যায় কারে ছেড়ে কারে চায়। সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায় এমনি মায়ার ছলনা। এরা সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না। তাই কেঁদে কাটে নিশে, তাই দহে প্রাণ, তাই মান অভিমান, তাই এত হায় হায়। তাই কেঁদে কাটে নিশে, তাই দহে প্রাণ, তাই মান অভিমান, তাই এত হায় হায়। প্রেমে সুখ দুঃখ ভুলে তবে সুখ পায়, প্রেমে সুখ দুঃখ
এমনি মায়ার ছলনায় এরা সুখের লাগে চাহে প্রেম প্রেম মেলে না। सजनी सजनी राधिका लो देख अब हो चाहिया पिनह झटित कुसुम हार पिनह नील आंगिया सुंदरी सिंदूर देके सीधी करह रानिया सजनी सजनी राधिका देख अब हो चाहिया सहचरी सब नाच नाच मिलन गीत
এসো হে পরম তরু সুন্দর, এসো হে ঝনক ঝঙ্কারে উড়ান শঙ্কারে কমেছে দুয়ার, দেরি নাহি আর। এসো হে স্বয়ং পরম, এসো এসো সুন্দর, এসো হে সমারোহে। এসো হে পরম তরু সুন্দর, এসো হে যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো, যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো, যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে। সে রূপী সে রূপী এসো হে যুগন্ধর সুন্দর, এসো এসো হে সমারোহে। এসো হে পরম তরু সুন্দর, এসো হে নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কৃপণ। আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলেন এ কোন মহারাজ। আজ শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে। চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে। আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মোরে একই কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইল মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করে একই ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেন যা রাজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদে চোখের জলে দুটি নয়ন ভরে। তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে? তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে? আমার বেলা যে যায় সাজ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে। আমার বেলা যে যায় সাজ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে। আমার বেলা যে যায়
সরজনী আমি যেন কার আশায় আশায় থাকি, তাই চমকিত মন চকিত শ্রবণ তৃষিত আখর আখি, দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি। চঞ্চল হয়ে ঘুরিয়ে বেড়ায় সদা মনে হয় যদি দেখা পাই, চঞ্চল হয়ে ঘুরিয়ে বেড়ায় সদা মনে হয় যদি দেখা পাই, কে আসিছে মনে চমকিয়ে চায় কাননে ডাকিলে পাখি, দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি।
কবি, সন্ধ্যা হয়ে এলো, কেশে তোমার ধরেছে যে পাক, বসে বসে উত্তপানে চেয়ে শুনতেছ কি পরকালের ডাক? কবি কহে, সন্ধ্যা হলো বটে, শুনছি বসে লয়ে শ্রান্ত দেহ, এপারের ওই পল্লী হতে যদি আজ হঠাৎ ডাকে আমায় কেহ, যদি হোথায় বকুল বনচ্ছায় মিলন ঘটে তরুণ তরুণীতে, দুটি আঁখির পরে দুইটি আঁখি মিলিতে চায় দুরন্ত সঙ্গীতে, কে তাহাদের মনের কথা লয়ে বিনার তারে তুলবে প্রতিধ্বনি? আমি যদি ভবের কুলে বসে পরকালের ভালো মন্দই গণি। সন্ধ্যা তারা উঠে অস্ত গেল, চিতা নিভে এলো নদীর ধারে, কৃষ্ণপক্ষের হলুদ বর্ণ চাঁদ দেখা দিল বনের একটি পারে, শ্রীঘাল সভা ডাকে ঊর্ধ্বরবে পোড়ো বাড়ির শূন্য আঙিনাতে, এরম কালে কোনো গৃহত্যাগী হেথায় যদি জাগতে আসে রাখতে, জোর হাসতে উঠতে তুলে মাথা চেয়ে দেখে সপ্ত ঋষির পানে, প্রাণের কুলে আঘাত করে ধীরে সুপ্তি সাগর শব্দবিহীন গানে, ত্রিভুবনের গোপন কথাগুলি কে জাগিয়ে তুলবে তাহার মনে? আমি যদি আমার মুক্তি নিয়ে যুক্তি করি বসে গৃহের আপন গৃহকোণে। কেশে আমার পাক ধরেছে বটে, তাহার পানে এত নজর কেন? পাড়ার যত ছেলে এবং বুড়ো সবার আমি এক বয়সী যেন, ওষ্ঠে কারো সরল সাদা হাসি, কারো হাসি আঁখির কোণে কোণে, কারো অশ্রু ছিলে পড়ে যায়, কারো অশ্রু শুকায় মনে মনে। কেউ বা থাকেন ঘরের কোণে দহি, জগৎ মাঝে কেউ বা হাঁকায় রথ, কেউ বা মরে একলা ঘরের চোখে, জনারণ্যে কেউ বা হারায় পথ। সবাই মরে করেন ডাকাডাকি, তখন শুনি পরকালের ডাক। সবার আমি সমান বয়সী রে, চুলে আমার যতই ধরুক পাক।